তো আমরা আসছি আলহুর রেস্টুরেন্ট। হীরা ভাই, আমরা কি এখন খাবো? এখন খাবো পাস্তা করবো। তো আমরা এখন আছি রেস্টুরেন্টে, খাওয়ার জন্যগুলা দেখি তার কি আছে। হোটেল নাকি মেনুগুলো আছে। পায়া পায়া এরা ভাই পায়া খাবে, আর বড় ভাই কি খাবে? ধান খাবে। বড় ভাই এটা খা। মোস মোস খা। তো এটাই হচ্ছে আমাদের টি আছে। টি খাবে? ড্রিঙ্কস কিছু নিবেন? কি নিবেন? লাচ্ছি, ম্যাঙ্গো লাচ্ছি। তো আমাদের খাওয়ার চলে আসছে। এই যে মাটন, এটা কি মাটন কারি? দেখো যে এই যে নাম, ওটা অনেক সুস্বাদু। আমাদের খাবার পার্টি খাওয়ার দিয়ে ওনারা আসছে, খাওয়া পাই লেট আসছে। পেটের ভিতরে গপ্পা গপ ঢুকে এলাম। আমাদের হীরা ভাইটা যারা অসুস্থ বুঝি টুমি করে এখন সব খালি। এখন এখন কি খাবো এখন? তাইলে আজকের মতো এখন